আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার শামসুদ্দিন হাসান। আজকে আপনাদেরকে একটা মেশিনের সাথে পরিচয় করে দিব। সেটা হচ্ছে পিটাল ডপলার মেশিন। কোশ্চেন হতে পারে যে এটা কোন কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে আসলে একজন গর্ভবতী মায়ের গর্ভস্থ সন্তানের অবস্থা জানার জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এটা হচ্ছে আল্ট্রা জেল। এই জেলটা দিয়ে ব্যবহার করতে হয়, না হলে এটা কাজ করবে না। এটা অনেকটাই আল্ট্রার মতোই কাজ করে। এটার কাজ হচ্ছে, যেমন এটা যখন আমরা পেটের উপরে ধরি তখন আগে আমরা যে কাজটা করতাম সাধারণত স্টেথোস্কোপ দিয়ে বাচ্চার হার্টবিট জানার জন্য, শোনার জন্য। তো এটা শুধু আমরা নিজেরাই শুনতাম এবং আমরা বলে দিতাম বাচ্চার মাকে যে আপনার বাচ্চার এই অবস্থা মোটামুটি। আর এখন এটা একটা ইউনিক একটা ডিভাইস, যেটার মাধ্যমে আমরা এই যে সাউন্ড বক্স আছে, এই সাউন্ড বক্সের মাধ্যমে আমরা বাচ্চার মাকেও শোনাইতে পারবো যে আপনার বাচ্চার হার্ট কন্ডিশন কেমন, তার হার্টবিটটা কেমন, তার নাড়াচাড়াটা সুন্দরভাবে বাচ্চার মাও শুনতে পাবে। তো এটা আমাদের ফেথ মেডিকেল সেন্টারের একটা নতুন সংযোজন। যদিও এর আগে আমরা নিজেরা এই স্টেথোস্কোপ দিয়ে দেখতাম। এখন ইনশাল্লাহ আমরা বাচ্চার মাকেও শোনাইতে পারবো। আশপাশে যদি বাচ্চার নানু, দাদু, বাবা কেউ থাকে তারাও শুনতে পাবে যে তার বাচ্চার অবস্থায় কেমন। এটা হচ্ছে পিটাল ডপলার মেশিন।